ইতিমধ্যে কিন্তু আপনাদের প্রত্যেকের মোবাইলে এই ইমার্জেন্সি অ্যালার্ট মেসেজ চলে আসছেন এবং আমারও মোবাইলে এই ইমার্জেন্সি মেসেজ চলে আসছে। তো স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, দিস ইজ এ স্যাম্পল টেস্টিং মেসেজেস সেন্ড থ্রু সেল ব্রডকাস্টিং সিস্টেম বাই ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। এটি এক ইমার্জেন্সি মেসেজ রয়েছেন। প্রত্যেকের মোবাইলে কিন্তু বাংলা দিয়ে এবং ইংরেজি দিয়ে এই এসএমএসটি প্রেরণ করছে। আপনার লোকাল ল্যাঙ্গুয়েজ যদি বাংলা থাকুক বা ইংরেজিতে থাকুক, তো এই দুই ধরনের এসএমএস কিন্তু এই মোবাইলেতে এটা হেলথ ডিপার্টমেন্টের থেকে কিন্তু এটা ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেমে থেকে এটা পাঠিয়েছেন। এখন এই মেসেজটি আসার পরে অনেকেই মানুষ কিন্তু আতঙ্কিত রয়েছেন এবং কেন এই এসএমএসটি পাঠানো হয়েছে, এর পেছনে কি কি কারণ রয়েছে, এই মেসেজটি পাঠানোর পরে আমাদের কি কি সুবিধা হবে, A to Z আলোচনা করব আজকের ভিডিওতে। এখনও যদি আপনারা আমার ভিডিও দেখতেছেন, আমার ভিডিওতে যদি ফেসবুক পেজ থেকে দেখতে থাকেন আমার এই ভিডিওটা, তাহলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে আমার সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। আপনারা অনেকেই লক্ষ্য করবেন যে আজকে অনেকেরই মোবাইলে কিন্তু একটি এসএমএস পাঠানো হয়েছে। আপনাদের যে কোম্পানির সিম হোক না কেন, সেখানে বলা হয়েছে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, আপনার মোবাইলে একটি ভিন্ন শব্দ এবং কম্পন শুরু একটি জরুরি শব্দ এবং টেক্সট মেসেজ পেতে পারেন। অনুগ্রহ করে আতঙ্কিত হবেন না। এই মেসেজটি সত্যিকারের জরুরি অবস্থান নির্দেশ করে না। এই মেসেজটি একটি পরিকল্পিত ট্রেইল প্রক্রিয় অংশ হিসাবে জাতীয় দুর্যোগ ব্যবস্থা হিসাবে কর্তৃপক্ষের সহযোগিতায় ভারত সরকারের টেলিকমিউনিকেশন বিভাগ দ্বারা পাঠানো হচ্ছে। এই মেসেজটি আপনাদের প্রত্যক্ষ অবগত করা হয়েছে। অন স্ক্রিনে দেখতে পারছেন অনেকেরই 12টা 12:30টার দিকে আসতে পারে এবং 1টার দিকেও আসতে পারে। এই বিপদযুক্ত সাউন্ডযুক্ত আপনি কিন্তু শুনতে পেয়েছেন, যার ফলে আপনারা অনেকেই আতঙ্কিত হয়েছেন এবং আপনি যতক্ষণ পর্যন্ত ওকেতে ক্লিক করবেন ততক্ষণ কিভাবে শব্দ হবে। এটির লক্ষ্য জনসাধারণের নিরাপত্তা এবং জরুরি পরিস্থিতিতে সময়মতে সতর্ক প্রদান করা। আপনাদের ঘাবড়ানোর কোনো কারণ নাই। কোনো একটি কিন্তু ট্রেল চলছে। এক কথা, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা হোক কিংবা খরা হোক বা ভূমিকম্প হোক, এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগ শুরু হবে তার আগেই কিন্তু ভারত সরকারে অ্যালার্ট সিস্টেম এসএমএস পাঠিয়েছেন, যাতে আপনারা সতর্কভাবে থাকতে পারেন। তার আগেই কিন্তু এইরকম বিফযুক্ত এসএমএস পাঠিয়েছেন। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকবেন নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, বাই বাই, আল্লাহ।